গাইস, এখানে আমরা আদা পেস্ট করব। তো গাইস আদাটা পেস্ট করে নিয়ে আমরা আজকে আমাদের হবে দুটো গাইস। তো আগের ভিডিওটা আমরা আগে বাড়াতে পারলাম না, আগে বাড়ানোর আগে আমাদের ভিডিওটা যে কোনোভাবে কেটে গেছে। তো আমরা আগের ভিডিওটা যারা দেখেননি, তো আগের ভিডিওটা দেখে তারপরে এই ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা দেখে আসুন, আর এই ভিডিওটাও দেখুন। আগের ভিডিও এই ভিডিও দুটো মিশিয়ে একটা ভিডিও। তো আগের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, আর এই ভিডিওতেও লাইক কমেন্ট শেয়ার করো। আগের ভিডিওটা দেখো, তারপরে তাহলে বুঝতে পারবে। আগের ভিডিওতে মুরগি কাটা থেকে, মুরগি ছাড়ানো থেকে, মুরগিতে ম্যারিনেট করা থেকে সব কিছু দেওয়া আছে। আর এখানে এই যে পেঁয়াজ আদা টমেটো পেস্ট করা হচ্ছে, সেইগুলো আগের ভিডিওতে কিছুটা দেখানো আছে। তো আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই ভিডিওতে হচ্ছে আদা পেস্ট থেকে শুরু হচ্ছে। তো আগের ভিডিওটা যদি না কেউ দেখে থাকো তো দেখে নিও। কি করব, দুঃখিত, আমাদের ভিডিওটা কেটে গিয়েছিল, আর আমরা তো ভিডিও জয়েন্ট করতে পারি না, তাই ভিডিওটা আমরা জয়েন্ট করতে পারিনি, সেই জন্য দেখাতে পারিনি। আমার মা এখানে আলু কেটে নিচ্ছে। আর যদিও তোমরা আগের ভিডিওটা যদি না দেখে থাকো তো দেখে নিও, যদি না দেখো তো এই ভিডিওটা এখান থেকেই দেখো। এই যে চিকেন ম্যারিনেট করা আছে, আগের ভিডিওটা দেখতে পাবে। কি কি দিয়ে ম্যারিনেট করেছি সেটা দেখতে পাবে। এবারে চলো দেখে নিই যে আমার বোন কতটা। দেখো এখান থেকে শুরু করে দিলাম, দেখো তুলে নেবে। তো এবার সোজাসুজি পুরো রান্নায় গিয়ে দেখানো হবে, ঠিক আছে? তো রান্নায় কখন কি মশলা দেওয়া হচ্ছে ফোড়ন থেকে পুরো শুরু করে শেষ পর্যন্ত দেখানো হবে। যদি আপনাদের কোনো ভাবেন যে ভিডিওটা কোথা থেকে হলো, কি হলো না হলো, তো আগের ভিডিওটা দেখতে পারেন। সরি, খুব সরি, আমরা আগের ভিডিওটা পুরোটা দেখাতে পারলাম না। আগের ভিডিওটা দেখে নেবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন। তো এই ভিডিওতে পুরোই রান্নাটা দেখানো হবে। ওই ভিডিওতে মাংস কাটা থেকে মাংস ছাড়ানো, মুরগিটা, তারপরে কিভাবে আমরা কি করলাম, ম্যারিনেট করলাম, পুরোটাই দেখতে পাবে। সব কিছু রেডি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন সব রেডি হয়ে গেছে। আর এখানে সব ম্যারিনেট হয়ে গেছে, এখানে মাংসটা আছে। চলো কড়া বসিয়েছে, দেখা যাক। আমাদের বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন গরম হচ্ছে। একটু বড় কড়াই নিয়েছে, ভালো করে কষা যাবে। দিয়ে দিচ্ছে আলু ভাজার জন্য রিফাইন তেল দেওয়া হলো, সর্ষের তেল দিয়ে মাংসটা হবে। আমি আর আমার বোন দুজন মিলেই ভয়েসটা করছি, আপনারা কেউ এটাকে করবেন না, সবাই ম্যানেজ করে নেবেন। এটাকে একটু নাড়িয়ে দিচ্ছে গরম তেলটাকে, এবার আলু দিয়ে দেবে। তেলটা দিকে করে দিচ্ছি, হাতে হচ্ছে কি স্ন্যাক্স হাতে। এটা হচ্ছে গরম হয়ে গেছে তেলটা, তেলটা নাড়াচাড়া করে নিয়ে এবারে আলুগুলো আমার মা দিয়ে দিচ্ছে। তো আমি একটু নেড়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার একটু নুন দিয়ে দিচ্ছে। মা বলে দিল অতটা না, আমি একটু নেড়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছে, ভালো করে হলুদটাকে আমি নাড়াচাড়া করে নিই। ভাজাটা হোক গাইস, আমরা পুরো ভাজাটা হোক, তারপরে ফিরে আসছি আমরা। এবারে আমাদের চিয়ে হয়ে গেছে, মা তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। আমাদের এখনো হয়নি, তবে হচ্ছে কি আলু ভাজাটা সবে হয়েছে। হ্যাঁ, আলু ভাজাটা হয়ে গেছে। তেজপাতাগুলো আমরা দিয়ে দিয়েছি দিদি। শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আহা, গোটা কুচি কুচি করে পেঁয়াজ দিয়ে দিল। আদা পেস্ট করা রসুন, পেস্ট করা আদা দিয়ে দিচ্ছি। পেস্ট করা রসুন, পেস্ট করা আদা দিয়ে দিল। দেখুন গাইস,
এবার ভালো করে নাড়া হয়ে যাচ্ছে। আমার মা সর্ষের তেল দিচ্ছে। এবারে দিয়ে দেওয়া হবে পেস্ট করা পেঁয়াজ। ওয়াও, দেখতে খুব মজাই লাগছে। আর গন্ধটা যা ছেড়েছে না, উফ, লোভ লেগে যাবে। তোমরা আবার লোভ দিও না আমাদের খাবারে। এবারে দিয়ে দেবে টমেটো পেস্ট। মার কাছে খুঁজছি রে, মার কাছে খুঁজছি রে। টমেটো পেস্ট তো যা লাগছে না বন্ধুরা, টেস্টি খাবার। দুধটা দিয়ে দিল, একটু ঘেটে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো সময় দেওয়া আছে, আলু ভাজার সময়ও দেওয়া আছে, ওই জন্য অল্প করে দেওয়া হলো। এবার টেস্ট বুঝে দেওয়া হবে। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছে। না, টেস্ট বুঝে দেওয়া হবে। পরিমাণ মতো এখন দেওয়া হয়নি, বাংলা পরিমাণ মতো কি আমি বুঝে যাবে। ম্যারিনেট করা চিকেন, নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা আর টক দই দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল। এবারে আধ ঘন্টা মতন দিয়ে দেওয়া হলো। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। তেল বেরিয়ে এলে তারপরে আমরা আর একটু তেল দিয়ে দেবো, ততক্ষণ কষানো হোক। কষা হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছি। না, এখনো কষা হয়নি, এখনো অনেক বাকি আছে। এখনো বাকি কষা হচ্ছে। এবার দেখবেন, দেখুন মা ওখানে বসে পড়েছি, দিদি রাঁধছি আর আমি ক্যামেরা ধরে আছি। মা সিঁড়িতে বসে আছে আর ওখানে তেল দেবে না। দেখো এবার আমার বোন নাচছে, রুমা। রিঙ্কি তো এখনো আসেনি, ও তো স্কুলে। তো আমি নাচছি, দেখো আমার মা বসে আছে আরে নাচছি। ও এতই ছুটকি, ও নাড়তে গিয়ে ওই উল্টে যাচ্ছে। আমি উল্টে যাচ্ছি না, আমি একটু খেলবো দেখাচ্ছি। দেখুন গাইস, পুরো মাংস থেকে তেল বেরিয়ে এসেছে, পুরো কষা, পুরো হেভি কষা হয়েছে। যা সেন্ট বেরোচ্ছে না, হেভি সুন্দর। আমি খাই না, পুরো তেলগুলো বক বক করে ফুটছে, কষা তেল, মাংস থেকে তেল বেরিয়ে এসেছে। মাংস পুরো কষা হয়ে গেছে, টেস্ট করার পালা। এবার রুমা টেস্ট করে বলবে, আমার মেজো বোন। মাংস পুরো কষা হয়ে গেছে, তুলে দিয়েছে আমার মা। এবার রুমা টেস্ট করে বলবে কেমন হয়েছে। তো রুমা বলো টেস্ট। ওরা ছুরি দিয়ে টেস্ট, হাত দিয়ে টেস্ট করো। আমাদের দিকে দেখুন, মুখে বলুন।
চিকেনটা পুরো কষা হয়ে গেছে, এবারে আলু দিয়ে দিয়েছে। আলু দিয়ে একটু কষিয়ে এবারে লাবিয়ে নেওয়া হবে। যখন লাবিয়ে নেওয়া হবে তখন দেখানো হবে। বলুন। হেভি টেস্ট হয়েছে, অসাধারণ লেগেছে, তোমরা বাড়িতে ট্রাই করো। আমার দিকে কষা মাংস খাচ্ছি, দেখো দেখো। দাঁড়াও, জলটা দিয়ে দিল। কেমনি লাগছে বলুন? বেশি জল দেওয়া হয়নি, গ্রেভি হয়। আর এখানে দিদি কষা মাংস খাচ্ছে, খুব সুন্দর হয়েছে, কি টেস্টি কি বলবো। কিন্তু একটু গরম আছে বলে আস্তে আস্তে খাচ্ছি। আমিও ওর থেকে তুলে খেয়ে নেবো। ওটা দেখাও। এতে হচ্ছে গিয়ে মানে বেশি ঝোল হবে না তো, কষা কষা হবে বলে বেশি জল দেওয়া হয়নি।